আজ তোমাদের সাথে একটা ওটসের ব্রেকফাস্টের রেসিপি আমি শেয়ার করে নিচ্ছি, যেটা নিজেকে হেলদি রাখতে, স্লিম রাখতে ভীষণভাবে উপকারী। তো আমি যেটা ব্রেকফাস্টে খাই দেখো, আগে ভালো করে দুধটাকে গরম করে নিচ্ছি, সেই দুধটা থেকে দুধ তুলে নিয়েছি, দুধের মধ্যে আমি ভালো করে ওটসটাকে মিশিয়ে দিয়েছি হাফ কাপ মতো। তো তার সাথে দেখো আমি একটু ড্রাই ফ্রুটস মিশিয়ে নিচ্ছি, তার সাথে বেদানা মিশাচ্ছি, তোমরা ইচ্ছা করলে কিন্তু কলাও মিশিয়ে নিতে পারো, খেতে ভীষণ ভালো লাগে। আরও কিছু ড্রাই ফ্রুটস পেলে মিশিয়ে নিও। তো তোমাদের এই ব্রেকফাস্ট রেসিপিটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। তো চলো আমি তাড়াতাড়ি করে খেয়ে নিই, তোমরা ততক্ষণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে পরের মিনি ব্লগসে। বাই।